হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। অনেকদিন পর আজকে ভিডিও শ্যুট করতেছি। আর আমি এখন আছি তেজগাঁও এলাকাতে। একটু আগে আমার বাইকের জন্য তেল নিলাম একটু, আর এই জন্য রাস্তা অনেক জ্যাম ছিল, আর ওই সময় ভিডিও স্টার্ট করা হয় নাই। তো আজকে হচ্ছে আমি আপনার সাথে শেয়ার করব হচ্ছে আমার বাইকের নতুন হেডলাইট, যেটা হচ্ছে নবসাইটের F06 মডেলটা। আপনার হয়তো অনেকে এই হেডলাইট সম্বন্ধে শুনেছেন অথবা অনেকে ইউজও করতেছেন। তো আমি আমার বাইকে এই হেডলাইট ইনস্টল করার পর আমি কেমন ফিডব্যাক পাচ্ছি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেহেতু সবাই জানি নাইট রাইডার ভার্সন 2 এর হেডলাইট ছিল হ্যালোজেন আলো। এরপর হচ্ছে আমি একটা লাইট লাগাইলাম, লাইট ইনস্টল করছিলাম, হচ্ছে আপনার 7S মোটো 7 এলইডি। ওই লাইটের আলো তো এত বেশি আলো ছিল না, খুব অনেক সামান্য পরিমাণ আলো ছিল। তো ওটা দিয়ে আপনার একবার আমি সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে যে আমি হাইওয়েতে রাইড করার সময়, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। তো ওই সময় হচ্ছে আমার বিপরীত পাশ থেকে আসা গাড়িগুলো আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। তো এরপর হচ্ছে আমাদের কোথাও ট্যুর করা হয় নাই দেখে হচ্ছে আর আমার হেডলাইট চেঞ্জ করা হয় নাই। তো আমি অনেক চিন্তা করছিলাম যে কি হয়তো আমি ফগ লাইট ইনস্টল করবো গাড়িতে, কিন্তু অনেক সময় বলতে শুনি যে কি ফগ লাইট ইনস্টল করলে সার্জেন্ট মামলা দেয়। তো এই বিভিন্ন ঝামেলা চিন্তা ভাবনা করে অবশেষে হচ্ছে আমি এই লাইটের এটা জানতে পারলাম যে এই লাইটের আপনার নবসাইটের লাইটগুলোতে আপনার অধিক পরিমাণ লুমেন আছে, হাই লুমেনের লাইট। তো এই জন্য সব যাচাই বাছাই করার পর হচ্ছে আমি সিদ্ধান্ত নিলাম যে আমার বাইকে হচ্ছে নবসাইটের যে F06 মডেলটা ইনস্টল করবো। তো আপনারা এখন আমার ভিডিওতে যে লাইটটি আলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার নবসাইটের হেডলাইটের আলো। তো এখন হচ্ছে এটা আমার হচ্ছে গাড়ির লো বিম আলো, তার এটা হচ্ছে আমার হাই বিম আলো। তো এখন আমি আমার এই লাইটের লো বিম দিয়ে যেমন আরও ভালোই দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমার এখানে হাতের জিল এলাকায় আপনার এলইডি লাইট অলরেডি জ্বলতেছে। এর মধ্যে আমার গাড়ির হেডলাইটের যে ফোকাস আলোটা ওটাও দেখা যাচ্ছে, মানে ভালোই আলো, মোটামুটি খারাপ না। আর এই হেডলাইট দিয়ে হচ্ছে আর আমি একবার মানে ঢাকা নরসিংদীর রূপগঞ্জে হাইওয়ে রাস্তাটা আছে, ওই হাইওয়েতে ছিল রাইড করছে রাতের বেলায়। তো ওই সময় ভালো আলো দেখতে পাই, ভালো আলো ছিল। তো এটাতে মোটামুটি ভালো সাপোর্ট পাওয়া গেছে হাইওয়েতে। এখন আসি হচ্ছে আমি আমার এই বাইক এই হেডলাইট প্রাইস কত পড়ছে। আর আমার এই হেডলাইটের প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা, আর হচ্ছে ইনস্টলেশন চার্জ পড়ছে 200 টাকা। আমি যে বাইকটা নিয়ে আপনার লাইটটা কিনছি হচ্ছে আপনার বাইকার সাপোর্ট বিডি থেকে। তো এখানে ওনাদের দোকানের পাশে নিচে একটা দোকান আছে। তা আপনারা যে কেউ যদি এই লাইট নিতে চান বা নেওয়ার পর ইনস্টল করতে চান, পাশে নিচে একটা দোকান আছে, ওইখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় এখানে, কারণ হচ্ছে ভাইয়া ওইখান যে দোকানদার আছে ওই দোকানদার ভাইয়া আপনার সাপোর্ট দিতে পারবে ভালো, যে সমস্যা হলে আপনি ওনার থেকে চেঞ্জ করে বা কোনো ঝামেলা নিয়ে আপনাকে বলে দিতে পারবে। যে যেহেতু আমার অনেক মেকানিক এলআইডি ইনস্টল করছে যেমন জানে না, তো হচ্ছে তারপর হচ্ছে আপনার লাইটের ক্ষতিগ্রস্ত অথবা বাইকের যে হেডলাইটের যেটাকে পাড়া বলে, ওই পাড়া ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি আপনাদের বলতে চাই যে কি আপনারা যদি কেউ আপনার নাইট রাইডার ভার্সন 1 ভার্সন 2তে হেডলাইট সেট আপ দিতে চান, তাহলে হচ্ছে আপনারা এই নবসাইটের হেডলাইটটি ইউজ করতে পারেন। মোটামুটি হচ্ছে ভালো, খারাপ না। তার মধ্যে আপনার এই লাইটে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি সাথে তো আছেই। আর হচ্ছে এই লাইটে আবার আপনার পানি ঢুকলে কোনো সমস্যা হবে না, ওরা অলরেডি বলে দিছে। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আপনাদের আমার কাছে আজকের ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন।